আকিজ মোটরসের হেভি ডিউটি ভেহিকল সেগমেন্টে যোগ হলো আরও একটি ট্রাক, রুস্তম। 15 টনের এই রুস্তম 20 ফুট চেসি সহ নতুন যুগের একটি স্বয়ংসম্পন্ন কার্গো ট্রাক। 4257 সিসি এর উইচাই ইঞ্জিন বিশিষ্ট এই ট্রাকটিতে আছে 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন উইথ ডিরেক্ট ইনজেকশন এবং ইঞ্জিনটি ওয়াটার কুলড এবং ইন্টারকুলার চার্জার সম্পন্ন। পাওয়ারফুল ইঞ্জিন থাকায় এই ট্রাকটি 160 হর্স পাওয়ার উৎপাদন করতে সক্ষম এবং 520 নিউটন মিটার অফ টর্ক উৎপন্ন করতে পারে বলে বাংলাদেশের যে কোনো জায়গায় পণ্য পৌঁছে দিতে এই ট্রাকটি আপনাকে দেবে অনেক বেশি আত্মবিশ্বাস। ট্রাকটিতে সবচেয়ে বড় যে সুবিধাটি রয়েছে তা হলো ট্রাকটি অনেক বেশি জ্বালানি সাশ্রয়ী এবং নতুন যুগের টেকনোলজি ব্যবহার করার ফলে ট্রাকটি রক্ষণাবেক্ষণ করা অনেক সহজ। এছাড়াও ট্রাকটির সর্বোচ্চ গতি হচ্ছে 95 কিলোমিটার পার আওয়ার এবং ট্রাকটি 11,200 কেজি পর্যন্ত ভার বহন করতে পারে অনায়াসে। কম্বাইন্ড পাওয়ার স্টিয়ারিং এবং লিফট সাসপেনশন থাকায় এই ট্রাকটি প্রথমবার চালালেই আপনি বুঝে ফেলবেন এই ট্রাকটি নিয়ে পথ চলতে আপনার কতটা সুবিধা হবে, যা এর আগে কোনো ট্রাকেই সম্ভব ছিল না। রেডিয়াল টায়ার দেওয়ার কারণে ট্রাকটির টায়ারগুলো অনেক বেশি ভার বহন করতে সক্ষম। ডাবল পার্ট রিপিট চেসিস সম্পন্ন এই ট্রাকটির ফ্রেম অনেক বেশি টেকসই এবং 2080 মিলিমিটার স্লিপার কেবিন রয়েছে, যা ইন্টিগ্রেট ফ্রন্ট টিল্টেবল। ট্রাকটির ব্যাপারে আরও কিছু জানতে চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা নিজেই চলে আসতে পারেন আমাদের যে কোনো ডিলার পয়েন্ট অথবা শোরুমে। ইএমআই সহ আরও অনেক ধরনের সুবিধা দিচ্ছে আকিজ মোটরস, কারণ দেশের মানুষ আগালে তবেই তো আগাবে বাংলাদেশ। উন্নত দেশের লক্ষ্যে আকিজ মোটরস।